আমাদের প্রাত্যহিক জীবনকে অত্যন্ত সহজ করে দিয়েছে বিজ্ঞানের যে কটি আবিষ্কার, তার মধ্যে রেফ্রিজারেটর বা ফ্রিজ একেবারে শীর্ষে। ফ্রিজ আমাদের জীবনযাপনকে এতটাই সহজ করে দিয়েছে যে কেউ কেউ তো ফ্রিজকে গৃহস্থালী বা গৃহিণীর বন্ধু বলেও স্বীকৃতি দিয়ে থাকেন। শুধু গৃহস্থালী নয়, অফিস আদালত, হোটেল, রেস্তোরাঁ সর্বত্রই খাবার সংরক্ষণে ফ্রিজ বা রেফ্রিজারেটর ছাড়া মানুষের জীবনযাপন যেন একেবারেই অচল। কিন্তু কিভাবে, কে বা কারা, কখন এমন একটি অতিশয় উপকারী যন্ত্র আবিষ্কার করলেন তা নিয়ে আমাদের ভাবনার জগতে প্রায় উকিঝুঁকি এসে থাকে। সিটিভির বিশ্বে যা কিছু প্রথমের আজকের আয়োজনে আজ আমরা ঘুরে আসব ফ্রিজ বা রেফ্রিজারেটর আবিষ্কারের ইতিহাস উদ্ধারে। পৃথিবীতে মানুষের আগমনের পর থেকেই তাদের প্রধান কাজ ছিল খাদ্যের খোঁজে বের হওয়া, খাবার সংগ্রহ করা এবং তা সংরক্ষণ নিয়ে তখন চিন্তার শেষ ছিল না। খাদ্য সংরক্ষণের বিষয়টি নিয়ে কালের বিবর্তনে মানুষের ভাবনা থেকেই আবিষ্কৃত হয় আজকের ফ্রিজ বা রেফ্রিজারেটর। তবে রেফ্রিজারেটর আবিষ্কারের পূর্বে খাদ্য সংরক্ষণ করা মোটেও সহজ কাজ ছিল না। ধারণা করা হয় প্রাচীন রোমান সম্রাট নিরোর সময়ে খাদ্য সংরক্ষণের জন্য জলাধার কিংবা পাহাড় থেকে বরফ কেটে আনা হতো এবং খাবার তাজা রাখার জন্য একটি গুদামে বরফ ও খাবারকে একসাথে রাখা হতো। এটাই ছিল রেফ্রিজারেটর আবিষ্কারের প্রাথমিক ধারণা। পরবর্তীতে রোমানদের হাত ধরে গ্রিকরা খাদ্য সংরক্ষণের জন্য এই পদ্ধতিটি অনুসরণ শুরু করে। তারা বরফ, তুষার ও ভূগর্ভস্থ স্টোরেজ বা আইস হাউস তৈরি করে সেখানে বছরের পর বছর বরফ জমিয়ে রেখে খাদ্য সংরক্ষণ করত। খাদ্য সংরক্ষণের বিষয়টিকে আরও নতুনত্ব দেওয়া শুরু করে প্রাচীন চীনারা। তারা ব্রোঞ্জ বা তামা দিয়ে তৈরি এক ধরনের ট্রাঙ্কে বরফ ও খাদ্য সংরক্ষণ শুরু করে। তারপরে ট্রাঙ্কগুলো একটি বড় ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হতো যাতে বাহিরের বাতাস না ঢুকতে পারে। সময়ের সাথে সাথে চীনারা কাঠ থেকে রেফ্রিজারেটর তৈরি করতে শুরু করে। প্রাচীন চীনাদের এই রেফ্রিজারেটরগুলো এতই চমৎকার ছিল যে এটিকে সহজে বলা যেতে পারে একটি শৈল্পিক কর্ম, যেগুলো বাহিরে থেকে তামা ও ব্রোঞ্জের ঢালাই দ্বারা সজ্জিত ছিল। তবে তখনও আনুষ্ঠানিকভাবে রেফ্রিজারেটর নামক কোনো যন্ত্রের আবিষ্কার হয়নি। 1740 সালের দিকে বিখ্যাত স্কটিশ বিজ্ঞানী উইলিয়াম কুলিন প্রথম কৃত্রিম রেফ্রিজারেশনের ধারণা সবার সামনে নিয়ে আসেন। তিনি তার তত্ত্বে বলেন, দ্রুত ঠান্ডা হয়ে যাবে এমন এক ধরনের গ্যাস ব্যবহার করে খাদ্যবস্তু ও পানীয় ঠান্ডা রাখা সম্ভব। তবে তিনি তার এই ধারণাকে কাজে লাগিয়ে পরবর্তীতে কোনো ধরনের কাজ এগিয়ে নিতে পারেননি। পরবর্তীতে 1802 সালে টমাস মুর নামক এক ভদ্রলোক এক ধরনের আইস বক্স তৈরি করেন, যেটি তিনি ডেইরি পণ্য ঠান্ডা রাখার জন্য ব্যবহার করতেন। তিনি এই কুলিং সিস্টেমের নাম রাখেন রেফ্রিজারেশন। এরপর 1803 সালে টমাস মুর রেফ্রিজারেটর নামক শব্দটি প্রথম জনসম্মুখে নিয়ে আসেন। আমেরিকার গৃহযুদ্ধের পর 1830 সাল থেকে এই রেফ্রিজারেটরের চাহিদা বাড়তে শুরু করে এবং সাধারণ মানুষের ব্যবহারের জন্য এ ধরনের যন্ত্রের ব্যবহার ব্যাপকভাবে বেড়ে যায়। এরও অনেক পরে অর্থাৎ 1913 সালে ফ্রেড ডব্লিউ উলফ নামক এক ব্যক্তি সাধারণ মানুষের ব্যবহারের জন্য প্রথম বৈদ্যুতিক রেফ্রিজারেটর আবিষ্কার করেন, যে রেফ্রিজারেটরের বিবর্তনের মাধ্যমে বর্তমানে আমরা আজকের আধুনিক রেফ্রিজারেটরের সুবিধা ভোগ করছি। ফ্রেড ডব্লিউ উলফের আবিষ্কারের পরবর্তী সময়েও নানাভাবে রেফ্রিজারেটরের বিবর্তন হয়েছে। আধুনিক বিজ্ঞানের উন্নয়নে দিন দিন রেফ্রিজারেটর নামক পরম উপকারী যন্ত্রটি আরও আধুনিক হচ্ছে, যোগ হচ্ছে নতুন নতুন সব প্রযুক্তি। এর ফলে সাধারণ মানুষের জীবন হচ্ছে আরও সহজ ও স্বস্তির। ভিডিওটি দেখা শেষ করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে সিটিভি বাংলায় আপনি নতুন আর কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান অবশ্যই তা জানান। ধন্যবাদ।